हाई एवरीवन वेलकम बैक टू माई चैनल मुक्तिस कुकिंग वर्ल्ड। आज आमी आपनादेरके तैरी करे देखाबो तांदुरी चिकेन। और ये तांदुरी चिकेनटा आमी आपनादेरके तैरी करे देखाबो चूलाते। এই তান্দুরি চিকেনটা তৈরি করতে কোনো তান্দুর কিংবা ওভেনের প্রয়োজন নেই, চুলাতেই কিন্তু খুব সহজে আমরা এই তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা তৈরি করতে হয়। এর জন্য প্রথমে আমি সবগুলো মশলা একত্রে মিশিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাপরিকা পাউডার, এটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে চেষ্টা করবেন দেওয়ার জন্য, এতে করে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ তান্দুরি মশলা। এটা বাজার থেকে কিনে আনা তান্দুরি মশলা, আপনারা যে কোনো ধরনের ব্র্যান্ডের তান্দুরি মশলাই ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার যে তেল আছে সেই তেল, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে চেষ্টা করবেন দেওয়ার জন্য, এতে করে সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি সামান্য একটু রং, এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, কারণ মশলাটা খুব ভালোভাবে মেখে নেওয়াটা খুবই জরুরি। আমার মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মশলার মধ্যেই আমি চিকেনটা ম্যারিনেট করে নিব। আমি এর মধ্যে এখন চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি চিকেনগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এভাবে হাড় পর্যন্ত চিড়ে নিয়েছি, আর অবশ্যই চিকেনের গায়ে যেন পানি না থাকে সেটা খেয়াল রাখবেন। আমি এখানে 1 কেজি ওজনের একটা চিকেন ব্যবহার করেছি এবং এগুলোকে আমি ভালোভাবে সবগুলো পিস চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভিতর পর্যন্ত ঢুকে। তো হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মেখে নিতে হবে একদম চিকেনের সব জায়গায়। তো আমার চিকেনের সাথে মশলাটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছি, আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও রাখতে পারেন, এবং এভাবে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো 6 থেকে 7 ঘন্টার জন্য। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কমপক্ষে 2 ঘন্টা এটাকে ম্যারিনেট করে রাখতে হবে, তবে হাতে সময় বেশি থাকলে আপনারা বেশি সময় ধরে ম্যারিনেট করে নিতে পারেন। আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি প্রায় 6 ঘন্টার মতো। তো আমি এখন প্লাস্টিক র্যাপারটা খুলে নিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং অনেকটা সফট দেখাচ্ছে। এখন এটার উপর থেকে মশলাটাকে আমি এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। একটা প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর এই তেলটাকে আমি একটু এভাবে ব্রাশ করে ছড়িয়ে দিচ্ছি। এখন এই প্যানটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি জাল করব 7 থেকে 8 মিনিট। তো এভাবে আমি 7-8 মিনিট এটাকে জাল করে নিচ্ছি। 7-8 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি, আর আপনারা দেখতে পাচ্ছেন চিকেন থেকে বেশ অনেকটাই পানি বের হয়েছে, আর এই পানি থেকেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো এগুলোকে এভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আবারও ওই একইভাবে 7 থেকে 8 মিনিট জাল করে নিব। চিকেনটা যেহেতু অনেকটা সময় ধরে ম্যারিনেট করা ছিল, তো চিকেনটা এরই মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে এক্সট্রা মশলাটা আমি চিকেনের গা থেকে ছাড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা চিকেনের উপরে আমি এভাবে পানিটা টেনে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনের টুকরোর সাথে আমি মশলাটা লাগিয়ে দিচ্ছি এবং এগুলোকে আমি এখন উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে করে দিচ্ছি এবং অপোজিট সাইডটাতেও আমি বাকি মশলাটুকু লাগিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম হাই হিটে এগুলোকে আমি একটু পোড়া পোড়া কালার আসা পর্যন্ত এরকম করে ভেজে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পোড়া পোড়া কালার এসেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি।
আর আপনারা চাইলে এই পর্যায়ে এটাকে পরিবেশন করতে পারেন, তবে আমি একেবারে অথেন্টিক যে তান্দুরি চিকেন সেই ফ্লেভারটা চাচ্ছি, সেই জন্য আমি এখানে আপনাদেরকে একটা পার্ট করে দেখাচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। আমি এক টুকরো কয়লা চুলায় ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি। আমি ফয়েল পেপার দিয়ে একটা বাটির মতো তৈরি করে নিয়েছিলাম, সের মধ্যে কয়লাটা বসিয়ে দিয়েছি। এখন আমি এর উপরে কয়েক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব 5 থেকে 6 মিনিট। এতে করে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। হয়ে গেল আমার চুলায় তৈরি করা তান্দুরি চিকেন। পরোটা, নান রুটি কিংবা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথেই কিন্তু এই তান্দুরি চিকেনটা পরিবেশন করতে পারেন। আজকে আমি এটাকে পরিবেশন করেছি চুলায় তৈরি করা নান রুটি এবং তান্দুরি চিকেনের সাথে রেস্টুরেন্টগুলোতে যে সসটা পরিবেশন করে সেই সসের সাথে। আর এই সস এবং চুলায় তৈরি করা নান রুটির রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে এবং রেসিপিটি সহজ মনে হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।